হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই শর্টস। তো আজকে এগেন তোমাদের সঙ্গে শেয়ার করছি নাইকা থেকে আসা একটা পার্সেলের আনবক্সিং। কিন্তু আজকে এই আনবক্সিং শেয়ার করাটা আমার উদ্দেশ্য নয়। আর ওই যে টুকি দিচ্ছে দেখেছো আমার পুচকুটা, ওর নাম এরিয়েল। তো যাই হোক, আজকের উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এটাই জানানো যে আমি এবং আমার হাজব্যান্ড অনেকের সঙ্গে, অনেকে বলতে প্রায় 30 জনের সঙ্গে আমরা ঘুরতে যাচ্ছি। এখন এটাকে তোমরা এমনি ট্যুরও বলতে পারো, আবার এডুকেশনাল ট্যুরও বলতে পারো। তো কোথায় যাচ্ছি, কি করব না করব, সেগুলো সব আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। আর আজকে দেখো, যেটা আমি অর্ডার করেছিলাম সেটা হচ্ছে একটা লিপ বাম, বেশি কিছুই না। তো লিপ বাম এসপিএফওয়ালা লিপ বাম, কারণ আমার অল টাইম ফেভারিট লিপ বাম হচ্ছে লানেজের যে লিপ বামটা। উফ, আমার দারুণ লাগে ওটা, কিন্তু ওটাতে এসপিএফ নেই। আর যেহেতু যাচ্ছি ঘুরতে, তাই এসপিএফটা খুব ম্যান্ডেটরি। তাই আমি একটা এসপিএফওয়ালা লিপ বাম মিনিমালিস্টে নিয়ে নিয়েছি। তো এটা আমার খুব পছন্দ হয়েছে লিপ বামটা। তো তোমাদের ভিডিও পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। বাই।